ওকে, এখন আমরা মূল কাজে চলে যাই। তো আমরা এখানে লবি থেকে ভিডিওটা টেনে এনে এখানে ইনপুট করব। ইনপুট করার পরে আমরা একটু প্লে করে দেখি যে ভিডিওটার সাউন্ডটা কীরকম। ওকে, তো তোমরা শুনতেই পারলে যে এই ভিডিওটার সাউন্ড খুব ভালো না। তো আমরা কিভাবে এই ভিডিওটার সাউন্ডটা ভালো করব, তো সেটার জন্য তোমাদেরকে আগেই বলেছি যে ACE মুভি এই সফটওয়্যারটা ডাউনলোড করতে হবে। এই সফটওয়্যারটা প্রথম পর্যায়ে আপনি চাইলেই ফ্রি ব্যবহার করতে পারেন, যেমনটা আমি করতেছি। তো আপনি এটা ডাউনলোড করার পরে ঠিক এই পর্যায়ে আসার পরে আপনি যেটা করবেন সেটা হলো এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে এই যে ডেস অডিওতে ক্লিক করবেন, অথবা কন্ট্রোল অল্টার ডি ক্লিক করতে পারেন। ওকে, দেখেন যে এখানে ভিডিও এবং অডিও দুইটা পার্ট হয়ে গেছে। তো আমরা অডিওর উপরে ক্লিক করব। অডিওর উপরে ক্লিক করার পরে এই যে ডান পাশে দেখব অডিওর যে সিস্টেমগুলো আছে আর কি, এই অডিওটা এডিট করার জন্য এর যে প্যানেলটা, এই প্যানেলে প্রথমে আছে ভলিউম, পিচ, ফেড ইন, তার ফেড আউট, ডি নয়েজ। আমাদের মূলত কাজ হবে শুধু ডি নয়েজটা এই যে হাই করে দেয়া। হাই করার পরে আমরা ভিডিওটি প্লে করব। ওকে, তোমরা শুনতে পাচ্ছ যে ভিডিওটা প্লে হচ্ছে এবং আমাদের আগের যে নয়েজটা ছিল সেই নয়েজটা কিন্তু নেই। তোমরা প্রমাণটা পেলে। ওকে, আমি আরেকবার দেখাই, আরেকটু বাড়াই দিয়ে দেখাই। এই সমস্যাটা আমরা প্রতিনিয়তই ফেস করি। তো এই সমস্যাটাকে কিভাবে সমাধানটা করব সেটা আমি আমার এই ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। দাঁড়াও, আচ্ছা আমি আরেকটা জিনিস বলি তাহলে। ভিডিওটা এখানে ইনপুট করার পরে মিনিমাম 2 থেকে 3 মিনিট তোমরা ওয়েট করবে। ওয়েট করার পরে তারপর এখানে ডিনয়েজ করবে, তাইলে আর কি ভালো হবে। কেননা এটা ডিনয়েজ হওয়ার জন্য এইখানে আসার পরে একটু প্রিপেয়ার হইতে সময় লাগে, তৈরি হইতে সময় লাগে। তো তার জন্য আর কি একটু সমস্যা হবে। তো আমি আবার প্লে করে দেখাই। ওকে, দেখো এখানে ক্যানভার কানেক্ট হয়েছে নেটওয়ার্ক। এই সমস্যাটা আমরা প্রতিনিয়তই ফেস করি। তো এই সমস্যাটাকে কিভাবে সমাধানটা করব সেটা আমি আমার এই ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। তো এটা প্রথমে আমাদেরকে যেতে হবে নেটওয়ার্ক ইন্টারনেট সেটিং, তারপর ওয়াইফাই, নেক্সট। তোমরা এই প্যানেল থেকে বিভিন্ন যে পিচ, ফেড ইন, ফেড আউট আছে এগুলো একটু কমায় বেড়ায় দেখবে যে কোনটা দিলে তোমার ভিডিওর জন্য সুবিধা হয়। এটা তো দিবে এবং এগুলোও করে দেখবে। সো তারপরে তোমাদের কাঙ্ক্ষিত যে রেজাল্টটা পেয়ে যাবে ইনশাল্লাহ। সেন্স অ্যাডাপ্টার অপশন। ওকে, সেন্স অ্যাডাপ্টার অপশনে এখানে ওয়াইফাই যে ইউএসবি অ্যাডাপ্টারটা আছে, বা এখানে ক্লিক করব প্রপার্টিজ। সো তোমরা রেজাল্টটা হয়তো এতক্ষণে পেয়ে গেছো। তো আমি তোমাদেরকে আবার পুনরায় আগের জায়গায় নিয়ে ভিডিওটা প্লে করে দেখাই। কনফিগার অ্যাডভান্স। ওকে, এখান থেকে ওয়্যারলেস মোডে গিয়ে প্রথমটাতে দিয়ে দেবো। এখন আমরা কানেক্ট করবো, দেখো হয় কিনা।